Hello everyone, Assalamu alaikum. Welcome to Walid the Traveler and welcome to my another brand new video. নতুন একটি ভিউ অ্যাঙ্গেল থেকে আপনাদের সাথে ভিডিও করতেছি। আর এটার প্রধান যে কারণটা সেটা হচ্ছে আমি DJI Action 5 Pro স্ট্যান্ডার্ড কম্বো উইথ DJI মাইক মিনি কিনে ফেলছি। আসলে গোপ্রোতে ছিলাম প্রায় 1.5 বছরের মতন। গোপ্রোর সাথে আমার জার্নিটা অনেক সুন্দর ছিল, কিন্তু কিছু কিছু বিষয় আসলে গোপ্রোর আমি এটা সলিউশন করতে পারিনি। এটা হয়তো বা গোপ্রোর এটা পার্মানেন্ট ইস্যু, তাই আমি এগুলো সলভ করতে পারি নাই। তাই আমি আসলে গোপ্রো থেকে শিফট হয়ে গেছি। সেটার কারণ হচ্ছে গোপ্রোতে দেখা যায় অনেক সময় ফুটেজ মিস হয়ে যায়, ফুটেজে প্রবলেম থাকে, সাউন্ড নিতে চায় না, হ্যাং ইস্যুটা অনেক বেশি হয়ে যায় যখন আমি এটা লং টাইম ইউজ করি। মানে আমরা যখন 12-13 ঘন্টা 14 ঘন্টা জার্নি করি রোদের মধ্যে, তখন এই জিনিসটা সবচেয়ে বেশি হয়। তাই DJI Action 5 Proতে শিফট করলাম। এখন কিছুদিন আগে DJI ড্রোন কিনছি, আপনারা দেখছেন অনেকেই লাস্ট 1 মাস আগে সম্ভবত। আর এখন DJI Action 5 Pro কিনে ফেলছি। মোটামুটি আপনাদেরকে এখন থেকে ভালো বেটার কোয়ালিটির ফুটেজ এবং বেটার কোয়ালিটির সাউন্ড আমি প্রোভাইড করতে পারবো এই জন্য। বাট কেনার পরে সবচেয়ে বড় যে বিষয়টা সেটা হচ্ছে আমাকে আপনাদেরকে বেটার সাউন্ড দিতে হবে। এখন মাইক মিনি যেটা কিনছি সেটা হচ্ছে ওয়্যারলেস ব্লুটুথ সিস্টেম কানেক্টিভিটি। এখন এটা আপনার সব সময় আমি তো ইউজ করতে পারবো না এভাবে। এখন এটার যে প্রবলেমটা হয়েছে, যখন আমি লং ট্যুরে যাব, যেমন ধরুন কক্সবাজার, বান্দরবন বা 1200-1300 কিলোমিটার রাইড দিতেছি, অনেক জায়গাতে এখন জানেন পাহাড়ে দেখা যায় কারেন্টের ব্যবস্থা থাকে না পাহাড়ে। যেহেতু এটা ব্যাটারির মাধ্যমে ব্যাকআপ দিবে, তো 12-13 ঘন্টা সবসময় এটা আমার অন করে রাখাও সম্ভব না। সো এই জন্য আমাকে একটা পার্মানেন্ট সলিউশন দরকার, অন্তত মোটো ব্লগের জন্য। তো রিসেন্ট আমি গত 2-3 দিন আগে একটা ভিডিও ছাড়ছি যে একটা অটোরিকশার সাথে একটি বাইকের অ্যাক্সিডেন্ট, কিন্তু দেখবেন সেটা সাউন্ড কোয়ালিটি খুব খারাপ আসছে। আমি এটা ইচ্ছা করে ছাড়ছি, এটা রিজনটা হচ্ছে সাউন্ড কোয়ালিটিটা কীরকম আসছে। কারণ আমি যখন DJI কিনছি অনেকে আমাকে সি টাইপের অনেক ধরনের মাইক্রোফোনের সাজেশন করছে যে ভাই এটা কিনেন ওটা কিনেন, সেক্ষেত্রে আপনার কনভার্টার লাগবে না, সাউন্ড ভালো পাবেন। কিন্তু কেনার পরে ভাই বিশ্বাস করেন আমি প্রায় 1100-1200 টাকার মতন এগুলির পিছনে খরচ করে ধরা গেছে, কিন্তু আমি মোটেও কোনো বেটার সলিউশন পাই নাই। সো তারপরে আমি যে জিনিসটা কিনছি সেটা দিয়ে আমি এখন বেটার সাউন্ড কোয়ালিটি পাচ্ছি। তো চিন্তা করলাম আমার মতন যারা DJI Action 5 Pro কিনছেন নতুন, বা সামনে কিনতে যাচ্ছেন, বা যারা কিনে এখনও প্যারার মধ্যে আছেন, তাদের জন্য হয়তো বা আজকের এই ভিডিওটা আশা করি খুব হেল্পফুল হবে যারা মোটো ব্লগ করতে যাচ্ছেন তাদের জন্য। সো সেই সলিউশনটা হলো বয়ার আমি একটি কনভার্টার কিনছি, যে কনভার্টারটার মাধ্যমে আমি খুব ভালো সাউন্ড কোয়ালিটি পাচ্ছি, যেটা আমি আপনাদেরকে কিছুক্ষণের মধ্যে শোনাবো যে সাউন্ড কোয়ালিটিটা কীরকম আসছে। বয়া BYK4 দেখতে পাচ্ছেন কিনা জানি না। এটা হচ্ছে মোটো ব্লগের জন্য, যারা Action 5 Pro ইউজ করতেছেন তাদের জন্য পারফেক্ট সলিউশন। সো আমরা এখন এটা ইউজ করে আপনাদেরকে দেখাবো মোটো ব্লগে কেমন লাগে সাউন্ড কোয়ালিটি, আপনারা জানাবেন। তো ফাইনালি আমি আমার বয়া BYK4 যে কনভার্টারটা আছে সেটা ইনস্টল করে হাইওয়েতে চলে আসছি। আমি এখন 24-25-এ বাইক চালাচ্ছি। এখান থেকে আমি 50 স্পিড পর্যন্ত যাব। এখানকার যে সাউন্ড কোয়ালিটিটা সেটা আপনারা শুনতে পারবেন। আসলে সব স্পিডেই সাউন্ড কোয়ালিটির যে বিষয়টা সেটা আপনাদেরকে শোনানোর চেষ্টা করতেছি, এবং স্বাভাবিক সাউন্ডে আমরা যে ভয়েসটায় কথা বলি সেই সাউন্ডে আমি কথা বলতেছি। মোটামুটি বাইকের স্পিড আছে 66-67, এই স্পিডে কেমন লাগতেছে, এবং আমি আপনাদেরকে টপ স্পিডেও মোটামুটি 90-80 এর মধ্যে একটি সাউন্ড কোয়ালিটি শোনানোর চেষ্টা করব। আরেকটা কথা বলে নেই, এই রোডটা একটু স্মুথ না, ভাঙাচোরা আছে, একটু বাম্পি, সো কণ্ঠটা একটু কাঁপতে পারে। আর কিছু জিনিস বলি, ভিডিও শুরুতে যেমন আমি বলছিলাম Action 5 Pro আসলে Action 5 Pro না, এটা DJI এর যে কোনো ক্যামেরার সাথে হইতে পারে, 4, 5, 6, 3 সব কিছুর মধ্যে হইতে পারে। সো সাউন্ড কোয়ালিটিটা কেমন আসতেছে সেটা বলবেন। তবে গোপ্রোর একটা প্রশংসা ভাই শুরুতেই করে নেই। গোপ্রোতে আমরা যে অ্যাডাপ্টারটা ইউজ করতাম, সেই অ্যাডাপ্টারটা আমরা যত জোরেই কথা বলি বা যত আস্তেই কথা বলতাম, ও এই সাউন্ড কোয়ালিটিটাকে অ্যাডজাস্ট করে নিত, যেটা DJI এর মধ্যে ততটা আপনি পাবেন না। তবে আমি এখন যে কনভার্টারটা ইউজ করতেছি বয়া BYK4, আমি বারবার নাম বলতেছি, এটা দিয়ে আপনি মোটামুটি খুব সুন্দর একটি সাউন্ড কোয়ালিটি পাবেন, যেটা আপনারা শুনতে পাচ্ছেন। তবে এখানেও একটি সেটিংস আছে, যে সেটিংসটা আপনাদের করে নিতে হবে, এটা আমি ভিডিও শেষে দেখাবো। এখন আমি বাতাস এদিক থেকে আসতেছে, এই সাইড থেকে বাতাস আসতেছে, আমি বাতাসের বিপরীতে চালাইতেছি। সো এখানে আমি আমার ভাইজরটা খুলে দিব এবং দেখবেন আপনারা সাউন্ডটা কিরকম আসতেছে। এই যে আমি এখন আমার ভাইজরটা খুলে দিলাম এবং ভাইজর খুলে বাইক চালাইতেছি। ভাইজর খোলা অবস্থাতে এটার
সাউন্ড কোয়ালিটির কেমন আসতেছে, এবং ভাইজরটা অফ করে দিলাম এখন কেমন আসতেছে। এবং আমি একটু চেষ্টা করব সামনে রোডটা একটু ফাঁকা পেলে আর একটু স্পিডে চালানো যায় কিনা, এবং আর একটু স্পিডে এটার সাউন্ড কোয়ালিটিটা কেমন আসে সবকিছু আপনাদেরকে দেখাবো। আসলে আপনাদের নিজেরও, যেহেতু আমি ডিজিআইতে নতুন আসছি এবং আসার পর আমি এই জিনিসগুলো সাফার করছি, এবং আমি চাই যারা এই জিনিসটা সাফার করতেছেন তারা যাতে এই ভিডিওটা দেখার মাধ্যমে আপনাদের এই সমস্যাগুলো সলভ হয়ে যায়, এবং আপনারা যাতে ভবিষ্যতে যারা ডিজিআইতে নতুনভাবে আসতেছেন তাদেরও যাতে আর কেনার পরে আমার মতন দেখা যায় 2-4-5টা ভিডিও নষ্ট না হয়ে যায়। সো এই জন্যই আমার ভিডিওগুলি করা। সামনে যাই, একটু ফাঁকা রাস্তা পেলে আমি আরেকটু স্পিডে বাইকটা চালিয়ে আপনাদেরকে দেখাবো যে আরো স্পিডে সাউন্ড কোয়ালিটি কেমন আসতেছে। রাস্তা একটু ফাঁকা হওয়ার জন্যই ওয়েট করতেছিলাম। মোটামুটি 70-80 পর্যন্তই এনাফ স্পিড মোটো ব্লগের জন্য, এর বেশি তো আর আমরা করার চেষ্টা করি না। এখন আমার বাইকটা আছে অলমোস্ট 80-তে, এবং আমি আপনাদের সাথে কথা বলতেছি, এখন বুঝতে পারবেন যে আসলে সাউন্ড কোয়ালিটিটা কেমন। 90-তে চলে গিয়েছিলাম কথা বলতে বলতে। তো আপনারা হয়তো বা বুঝতে পারতেছেন যে হাই স্পিডে এখন এই এই আমার অ্যাকশন 5 প্রোতে এই কনভার্টারটা কিরকম কাজ করতেছে। এই ছোট কনভার্টারটার দাম নিচে হচ্ছে 1530 টাকা, আগে ছিল 1400 টাকা, এখন দাম বাড়ছে। আপনাদের হয়তো বা আমি বোঝাইতে পারছি। সো এই ছিল আমার সাউন্ড কোয়ালিটি এবং সেটিংসের বিষয়টা আমি আপনাদেরকে দেখিয়ে দেবো যাতে আপনারা আরো বেটার সাউন্ড কোয়ালিটি পান। কারণ ডিজে এটা আসলে সেটিংসটা না করতে পারলে আপনারা ভালো সাউন্ড কখনোই পাবেন না যত কনভার্টার ইউজ করে। সো মোটো ব্লগ থেকেই বিদায় নিয়ে নিচ্ছি, কারণ আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিব, এবং সামনে আরো ভালো ভালো ভিডিও পাবেন তেলের সমস্যাটা যদি সলভ হয়ে যায়, কারণ এখন মোটামুটি সব নতুন গ্যাজেট নিয়ে চলে আসছি। সো সামনে ভালো ভালো ভিডিও দিব। ক্যামেরা সেল করে দেওয়ার কারণে নতুন ক্যামেরা নেওয়ার আগ পর্যন্ত আসলে ভিডিও করতে পারি না। ইনশাল্লাহ সামনে ভালো ভালো ভিডিও পাবেন। সো এই ছিল আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এন্ড সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের ভালোবাসাই এগিয়ে যাবে আমার এই ছোট চ্যানেলটি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।